প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে দশম শ্রেণীর ফার্ম মেশিনারি 2 দ্বিতীয় পত্রের অ্যাসাইনমেন্টটি শেয়ার করতেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অ্যাসাইনমেন্টটির জন্য কমেন্ট বক্সে কমেন্ট করা হয়েছিল, তারই উপর ভিত্তি করে আজকের অ্যাসাইনমেন্টটি দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পরবর্তী সপ্তাহের অ্যাসাইনমেন্টগুলো সবার আগে পেতে চাও, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে। এতে করে যে কোনো ভিডিও তুমি সবার আগে পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অ্যাসাইনমেন্টের প্রশ্নপত্র দেখব এবং ঠিক সেখান থেকে প্রশ্নটি নিয়ে আমরা বই থেকে উত্তর করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আমরা প্রশ্নপত্রটি দেখে আসি। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি প্রশ্নপত্রের দিকে, তাহলে তোমরা এখানে দেখতে পাবা যে আমাদেরকে 4 মার্কের জন্য লিখতে হবে। এই জন্য আমরা এখানে যে কাজটি দেখতে পাচ্ছ, তোমরা হয়তো দেখতে পাচ্ছ এখানে যে 4 মার্কের জন্য আমাদেরকে এখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে গিয়ারবক্সের প্রয়োজনীয়তা যথাযথভাবে বর্ণনা করলে। তো গিয়ারবক্সের প্রয়োজনীয়তা আমরা বই থেকে দেখব, ঠিক সেখান থেকে লেখার চেষ্টা করব। সবসময় মাথায় রাখবা যে বইয়ের কোনো বিকল্প নেই, তোমরা বই থেকে প্রশ্নগুলোর উত্তর চেষ্টা করবা। ঠিক আছে বন্ধুরা, চলো আমরা বই থেকে দেখে আসি উত্তরটি। তো বলা হচ্ছে গিয়ারবক্সের প্রয়োজনীয়তা যথাযথভাবে বর্ণনা করতে পারলে। তো চলো আমরা দেখি, বই থেকে বর্ণনা করার চেষ্টা করি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে এখানে লক্ষ্য করে দেখো, তাহলে এখানে দেখতে পাবা যে গিয়ারবক্সের প্রয়োজনীয়তা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছ। 3.1 কথাটুকু লিখবে না, তোমরা এইটুকু সুন্দর করে তোমাদের খাতায় লিখবে। ঠিক আছে বন্ধুরা, এই যে আমি যেখান থেকে দেখিয়ে দিলাম, এখান থেকে লেখার চেষ্টা করবে। ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে গিয়ারবক্সের প্রয়োজনীয়তা। আবারও বলতেছি, গিয়ারবক্সের প্রয়োজনীয়তা আমাদেরকে লিখতে হবে। তো তোমরা এখান থেকে এইটুকু সুন্দর করে প্রথমে প্রয়োজনীয়তাটা লিখবা। ঠিক আছে বন্ধুরা, লেখা ভালো করার চেষ্টা করবা, এতে করে টিচার খুশি হয়ে কিন্তু তোমাকে নাম্বারটি দেবে। টিচার যদি লেখা বুঝতে না পারে, তাহলে মন ভালো থাকবে না, নাম্বার কম পাবা। যতই ভালো লেখো তুমি, যতই হুবহুব লেখো, লেখাটা অবশ্যই ভালো করার চেষ্টা করবে। ঠিক আছে বন্ধুরা, তো আমরা প্রয়োজনীয়তা দেখলাম। এবার চলো আমরা তার পরবর্তী স্টেপটি দেখে আসি। তোমরা যদি আবারও অ্যাসাইনমেন্টের প্রশ্নটি লেখা করে দেখাও, তাহলে বলা হচ্ছে গিয়ারবক্সের প্রকার ও 3টি নাম সঠিকভাবে লিখলে। তো গিয়ারবক্সের আমাদের এই যে দেখতে পাচ্ছ, গিয়ারবক্সের প্রকার ও 3টি নাম সঠিকভাবে। তো প্রকারভেদ থেকে আমরা 3টি নাম লেখার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবারও আমরা বই আসলাম এবং এখান থেকে দেখো গিয়ারবক্সের প্রকারভেদ আমরা দেখতে পাচ্ছি। তোমরা এখান থেকে প্রকারভেদটুকু লিখবা, 2টি মূলত পাওয়া যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তারপরে আমাদেরকে 3টি নাম বলছে, তো আমরা 3টি নাম এখান থেকে লেখার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, তোমরা মূলত এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এইটুকু লেখার চেষ্টা করবে। ঠিক আছে বন্ধুরা, তারপরে এই যে দেখো এইটুকু এবং এইটুকু। ঠিক আছে বন্ধুরা, এইভাবে তোমরা যদি লেখো, তাহলে অবশ্যই আমি আশা করতে পারি যে তোমরা ফুল মার্কস পাবে, এখান থেকে কোনো রকমের সমস্যা হবে না। ঠিক আছে বন্ধুরা, এই যে প্রকারভেদটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তারপরে 3টি গিয়ারবক্সের নাম আমরা লেখার চেষ্টা করলাম। তো তোমরা এইভাবেই লেখার চেষ্টা করবে, তাহলে অবশ্যই ফুল মার্কসটা এখান থেকে পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো চলো আমরা এর পরবর্তী স্টেপটি দেখে আসি। তোমরা যদি আবার অ্যাসাইনমেন্টের এখানে লক্ষ্য করে দেখো, তাহলে বলা হচ্ছে যে স্লাইডিং মেশ। স্লাইডিং মেশ গিয়ারের 3টি প্রধান অংশ বর্ণনা করলে। স্লাইডিং মেশ গিয়ারের 3টি প্রধান অংশ বর্ণনা করলে। তো চলো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। দেখো বন্ধুরা, এই যে আমরা স্লাইডিং মেশ দেখতে পাচ্ছি এখান থেকে। দেখো স্লাইডিং মেশ, তো আমাদের 3টি বিষয় বলছে। তো তোমরা প্রথম আগে এইটুকু তো লিখবা, হ্যাঁ। তারপরে এই যে দেখো 1টি, 2টি, আর একটি আমাদেরকে লিখতে হবে। নিচে দেওয়া আছে 3টি, হ্যাঁ। অথবা তোমরা 4 নাম্বারটা দিয়ে 3টি লিখতে পারো, কারণ এখানকে যে কোনো 3টি লিখতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো এইভাবে তোমরা লেখার চেষ্টা করবে। আমি তোমাকে শেষের প্রশ্নটি আরেকবার দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করে দেখো, এখান থেকেও দেখতে পাবো। তোমরা দেখতে পাচ্ছ যে স্লাইডিং মেশ গিয়ারের 3টি প্রধান অংশ। তো আমরা কিন্তু এখান থেকে 3টি প্রধান অংশ লেখার চেষ্টা করলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রধান অংশ। তো প্রধান অংশগুলোর মধ্যে তো তোমরা এইটা লিখবা 1 নম্বরে,
তারপর 2 নম্বরে, তারপরে এখানে 3 আর 4 দেওয়া আছে, তোমরা চাইলে 3ও লিখতে পারো অথবা 4ও লিখতে পারো, কিন্তু যে কোনো 3টি, 3 লিখলে 4 লিখবে না, 4 লিখলে 3 লিখবে না। ঠিক আছে বন্ধুরা? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের অ্যাসাইনমেন্টটি এখান থেকে শেষ করতেছি। অ্যাসাইনমেন্টটি খুবই সহজ ছিল, তোমরা লেখার চেষ্টা করবে। পরবর্তী অ্যাসাইনমেন্টে দেখা হবে। খুদা হাফিজ।